হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল এসবি মেমোরিয়ালস। দেখো তোমাদের আজকে বক পাখির ভিডিও দেখাচ্ছি। দেখো পাখিগুলো দেখো বসে আছে, এই দেখো উড়ে গেল মাছ ধরবে বলে। এবার দেখো তোমরা ভিডিওটা ভালো করে দেখতে থাকো। এই ময়লার উপরে পাখিগুলো বসে আছে, দেখো বক পাখিগুলো, ওই দেখো বসে রয়েছে, মাছ ধরবে বলে বসে আছে। ওই দেখো মাছটা ওখানে নড়ছে। আরও পাখি রয়েছে, ওই যে ওরা আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। ওই দেখো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চুপচাপ বসে আছে, কখন মাছটাকে ধরবে। এই দেখো উড়ে বেড়াচ্ছে, এই দেখো পুকুরের পাশে ঘুরে বেড়াচ্ছে এরকম করে। আর কটা ওই এই যে এখানে কতগুলো বসে আছে ধরবে বলে, মাছগুলো ওখানে ভাসছে দেখা যাচ্ছে। ওই দেখো, এই দেখো ধরে নিয়ে চলে গেল।